মজার রাজার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে তিনটা ব্ল্যাক ক্যাট বোম রয়েছে। আজকের এক্সপেরিমেন্ট এই তিনটে। এখানে নারকেলের খোল দেখছো, এই আগুন দিয়ে দেখি কতটা উচ্চায় ওড়ে। চলো দেখি আজকে কি হয়, এটা কতটা উপরে ওঠে আর কতটা ফাটে। চলো দেখছেন, এখানে একটু চোখ বের করেছি ফুটো করে। এই ফুটো করে এই বোমটাকে ঠিক এইভাবে রেখে দিবেন, এখানে সুতলিটা যেন বেরোয়, কারণ কি খুব রিস্কের বোম একটি। এই যে আমাদের সুতলি প্রায় বেরিয়ে গেল। উপরে চলে গেছিল। এরপরে আমরা দেখবো একটি গাড়ি কতটা উঁচায় ওঠে। চলো, এখানে আমাদের হাফ বোতল বিয়ার রয়েছে। নাও, বোমটা এখন ঢুকে যাচ্ছে। রেডি বিয়ারের বোতল। দেখি ট্রাক গাড়ি কতটা উপরে ওঠে। আমরা পুরো এক্সাইটিং, কতটা উঠবে কিনা। চলো রেডি। দেখ ড্রাইভার MOJAR গাড়ি প্রায় 200 কোটি টাকার গাড়ি এখন নষ্ট হয়ে গেল। সরি, আপনারা যদি কেউ আমাদের ডোনেট করতে চান, আমরা কিউআর কোড দিয়ে দিব, এখানে প্লিজ ডোনেট করে দিবেন। থ্যাংক ইউ ভিউয়ার। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাল বাটনটাকে কালো করতে হবে আর মজার রাজা করতে হবে। থ্যাংক ইউ। তো ওটা দেখতেই পাচ্ছ এখানে।